প্রধান প্রকৌশলী জহুরুল হক সহ সংশ্লিষ্টরা। চট্টগ্রামে শুরু হলো 4 দিনব্যাপী বস্ত্র ও পোশাক শিল্পের আন্তর্জাতিক প্রদর্শনী। নগরীর জিইসি কনভেনশন সেন্টারে এর উদ্বোধন করেন সিটি মেয়র আজম নাসির উদ্দিন, বিজিএমইএর প্রথম সহসভাপতি মইনুদ্দিন আহমেদ, মনসুর আহমেদ, ওয়েল গ্রুপের সিইও সৈয়দ নুরুল ইসলাম, রেড কার্পেট 365 লিমিটেডের সিইও আহমেদ ইমতিয়াজ সহ অনেকে। প্রদর্শনী চলবে 12 মে পর্যন্ত। দর্শক, বিজয় চট্টগ্রাম বার্তা এই পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন।